আমি গিফটগুলো আনবক্সিং করব। তো ফার্স্টেই আমি স্টার্ট করব হচ্ছে এই গিফটটা দিয়ে। তো এই গিফটটা আমার দাদা ভাই আমাকে দিয়েছে। তো চলো আনবক্স করা যাক। কি কাছে নিয়ে এলাম না রে, হাত দিয়েই কাছে। দেখা যাক খুলে। One hour later. এই বড় প্লাস্টিকে জমা করে বানালে এইটা দারুণ দেখতে। থ্যাংক ইউ দাদা ভাই। আমি জানি তুমি ভিডিওটা দেখছো। মানে খুব সুন্দর একটা আইডিয়াল জিনিস হয়েছে। এর মধ্যে আমি আমার আর বুবুর ফটো রাখবো। আমি এরকমই একটা ফ্রেম খুঁজছিলাম বুবুর সাথে ফটো রাখবো বলে। তো বুবুর এখানে তোর সাথে ফটো মেজে লাগাবো। ঠিক আছে, খুব সুন্দর গিফট হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এগুলো ওই দিয়ে তো আগে আমি বড় গিফটগুলো খুঁজছি, এটা এখানে ছিঁড়ে গেছে। এইটা গিফট হচ্ছে আমার বোনু, মানে আমার পাশের বাড়ি বোনু, যা তোমার বাড়িতে ব্লগে দেখেছো যে ছিল। দেখা যাক প্লাস্টিকগুলো রাখতে হবে। ও আমাকে বলেছিল আমার নাকি ইউটিউবের ও তো দেখো গাইস, এখানে একটা হটপট আছে, এখানে 4-6টা বোল আছে, একটা স্পুন আছে। আমার সিরিয়াসলি এটা ইউটিউব ব্লগে কাজে লাগবে। থ্যাংক ইউ বোনু, দারুণ হয়েছে। মানে আমাকে বলেছিল তোর ইউটিউব ভিডিওর জন্য কাজে লাগবে। তো সত্যি এটা আমার কাজে লাগবে। এটা খুব সুন্দর দেখতে একটা গিফট হয়েছে। থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে। এটা আমাকে ঢুকিয়ে দিতে হবে, এটা আমাকে ঢুকিয়ে দে। এরপরে আমি এটা খোলা এটা রকমই ছিল। আমার সিরিয়াসলি মনে নেই এই গিফটটা কে দিয়েছে। তো আমার ফ্রেন্ডসদের মধ্যে যদি কেউ দিয়ে থাকিস তো ওটা যদি ভিডিওটা দেখে কমেন্ট করবি কে দিয়েছিস। এটাও খুব সুন্দর হয়েছে। তো এটা বেসিক্যালি একটা ব্যাগ, এখানে একটা ছোট কয়েন ব্যাগ আছে, এটা আমার কাজে লাগবে। থ্যাংক ইউ। তারপর আসছি আমি এই বইটা, তো এটা আমার দিদি দিয়েছে, এক প্রিয়া দিদি দিয়েছে। থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের বই। আমি গল্পের বইতে খুবই ভালোবাসি। পার্সোনালি আমার প্রচুর গল্পের বই রয়েছে বাড়িতে, মানে একটা আস্ত লাইব্রেরি রয়েছে। তো আমার এই গিফটটা খুব পছন্দ হয়েছে। থ্যাংক ইউ। রাখুন। এরপর আসছি হচ্ছে এটা পুরো খুলে গেছে এই ব্যাপারটা হচ্ছে কুর্তি। এটা হচ্ছে একটা, হ্যাঁ এই যে এটা দাঁড়াও এটা হচ্ছে একটা কুর্তি। তো এটা আমার দিদি দিচ্ছে আমাকে, মানে হামপুদি যার সাথে ভিডিও করে। এটা হচ্ছে তার সাথে লেগিংস, খুব সুন্দর হয়েছে। থ্যাংক ইউ হামপুদি। ওর ছেলেই আমাকে অ্যাকচুয়ালি হেল্প করছে এগুলো কাজ করতে। আসলে এটা বসে এটা তো ওদের ফোনটা বেঁচে যাচ্ছে। রাখ, হ্যাঁ রাখ, ঠিক আছে। তো এরপর এটা খুলি, এটা একটা প্যাকেট খুলে এখানে একটা ব্যাগ রয়েছে। এটা আমি জানি এটা মলি দিদি দিয়েছে আমাকে। ওই গিফটটার পরে আসছি আমি এই গিফটটা। আমার বন্ধু হচ্ছে এই গিফটটা আমাকে জয়িতা বোন দিয়েছে। বুঝতে পারছি এটা একটা ফ্লাওয়ার ওয়াশ পেন স্ট্যান্ড, খুব সুন্দর হয়েছে। আমার এই টাইপের জিনিস খুব ভালো লাগে। তো এটা খুব সুন্দর হয়েছে। এটা আই থিঙ্ক সঞ্চিতা দিয়েছে, মানে জয়িতার বোন। যদি হয়ে থাকে সামনে এটা কমেন্ট করে দিস। হয়েছে খুব সুন্দর হয়েছে। থ্যাংক ইউ। এটা সাবধানে রাখবে, নিচে নিয়ে যাবে। তারপর আসছি এই আরেকটা সিলিং ব্যাগ। এইটা তো মানে একদম ফিদা হয়ে গেছে। আমি দেখি এই ব্যাগটা খুব সুন্দর দেখি। এখানে একটা রিবন দেওয়া আছে, কিন্তু আমি আইনা কে দিয়েছি এত তাড়াহুড়োতে আমি বুঝতে পারিনি কে দিয়েছে। এরকম একটা ব্যাগ খুব সুন্দর হয়েছে। যেই তোমার ফ্রেন্ডদের মধ্যে কেউ দিয়ে থাকিস কমেন্ট করবি নিচে। থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে। আমি মানে এইটা একটা গিফট মনে নেই কে দিয়েছে।
সেলিব্রেশন কালকে রাতে দেখিনি, মানে এরকম দেখলে সেলিব্রেশন না চার ঘরে দেওয়া হয়েছে কি যেটা তুই রাখা বলে যাবে না, বলে ভিতরে ক্যাম্পিং বলবে না, আমি জানি না কে নেম প্লেট লাগিয়েছে, নামটা লিখে নিই, ঠিক আছে জানি না পুরো যেই দিয়েছে কিন্তু সেই রাখতে বলে টিয়াদি বলছিস অন্যদের আরেকটা সেলিব্রেশন রয়েছে, এটা আর কি মনালিকে দিয়েছে, আমি প্যাকেটটা মনালির সাথে রিসিভ করেছিলাম, এখানে আরেকটা সেলিব্রেশন রয়েছে, থ্যাংকস ফর চকলেট করে দিতে হবে দাদু দিয়ে থাক না আমি পরে রাখছি, আমি চকলেট দেবো। তো এরপরে আসছে আর এই একটা গিফট আছে, এটা ধরে ধরে আমার ব্যাগ মনে হচ্ছে, এটা ব্যাগ লাগবে, বাট ওই যে প্রবলেম আমি জানি না কোন থেকে দিয়েছি, তুমি তো বলেছিস সব বলবো না, ওইগুলো আমি রাখছি, আমি খুব সুন্দর হয়েছে এই ব্যাগটা, মানে ঠিক এইভাবে নেওয়ার জন্য একদম পারফেক্ট। ভাই আমার ফ্রেন্ডদের মধ্যে কেউ দিয়ে থাকলে একটু বলিস, গিফটটা দারুণ হয়েছে, এগুলো এটা দারুণ হয়েছে, আর সত্যি কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এইটা দিয়েছে হচ্ছে আমার বাবার বন্ধুদের তরফ থেকে, সবাই একসাথে দিয়েছে, এখানে আই থিঙ্ক এটা একটা গাউন আছে, এটা একটা গাউন আছে, আই থিঙ্ক হবে হয়তো কোনো খুলছিলাম হাত করতে প্রবলেম হবে, এটা গাউন আছে, একটা এখানে একটা প্যান্ট রয়েছে, কিন্তু প্যান্টটা গাউনের না আলাদা, একটা হ্যান্ড বাস্কেটের সেট আছে, মানে এরা একসাথেই আমি কাকুরা দিয়েছে এগুলো, একটা পারফিউমের সেট আছে, পারফিউমের ভিতরে একটা বেবি ক্রিম ছিল, তো পড়ে গেছে, এটা রিবারি ছিল, আর এর সাথে ছিল একটা সেলিব্রেশন ফ্রিজে, তো এই গিফটটা খুব সুন্দর হয়েছে, সব কাপড়ে লাগে আমার ভিডিও দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি সাইডে রাখি বুকে রেখে তারপর আসছি এই গিফটটা, আমি জানি না মনে নেই কে দিয়েছে, এইগুলো ভিতরটা খুলছি, যদি কেউ বন্ধুদের মধ্যে হয়ে থাকিস তাহলে করবি। খুব সুন্দর একটা শোপিস রয়েছে, দেখা থাকবে খুব সুন্দর দেখতে, এটা একটা গ্রিন কালারের উপর কি দিয়েছিস তুই বছরের অনেকে বলে থাকি, খুব সুন্দর হয়েছে এটা, না খুব সুন্দর, আমি ঘরে রাখবো, আমার খুব সুন্দর হয়েছে। নিচে রাখো, নিচে রাখবি, মুখ কাটতে হবে, এই দেখ আরেকটা চকলেট জন্য ব্যাগ বলি, আর এটা আমার বন্ধুদের মধ্যে একজনের কাছে রিসিভ করেছিলাম, আমার মনে আছে এই এটা বলছি, সবুজ ব্যাগটা দিয়েছে হচ্ছে আমার বন্ধু তিতলি, মধুরিমা, অনুরাধা, ওরা একসাথে দিয়েছে, ওইটা মনে পড়লো প্যাকেটটা রিসিভ করেছিলাম, এইটা জানি না এটা কাজের জিনিস, এটা কাজের জিনিস সিরিয়াসলি, এই দেখো এইটা খুব কাজের জিনিস, শীতকালে আমার খুব কাজে লাগে, ইলেকট্রিক কেটে আমি 10 জল গরম করি আর খাই, তার থেকে এটা খুব ভালো জিনিস যে দিয়েছিস, থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। এবার আসি এই গিফটটা, এই গিফটটা দিয়েছে হচ্ছে আমাকে পিন্টু কাকু, মানে আমার বাবার বস অঞ্জলি, তিনি দিয়েছেন এটা, জানি না এটা কিছু বাবারই হ্যাঁ ঠিকই বলেছো, এবারে বুঝে গেছি জিনিসটা কি, কিছু বলে ঠিকই বলেছে, ওয়াও এইগুলো খুব ভালো লাগে, আমার ঘরে চালাতে টেবিলের উপরে রেখে পড়াশোনা, এটা তো ভুলেই গেছি, এবার কি হতে পারে, এটা নিচের অংশটাই এটা, তো এটা কিন্তু আমি এটা কিন্তু আমি দিয়েছি হ্যাঁ ভাতটা আবার মনে হবে না সব প্যাকেটে আমি করেছি, এগুলো আবার প্যাকেটে ঢোকাবে কিন্তু জানি একটা বড় প্লাস্টিকের মধ্যে ভরা, এখন তো কোনো কাজে লাগবে না, চকলেট করে নিয়েছি, হ্যাঁ চকলেট নিয়ে আসছি, এটুকু চলে যাবে। চকলেটগুলো না এর মধ্যে ছিল, তাই তাদের আমি খুঁজে দেখাচ্ছিলাম না, এগুলো আর দেখতে পাইনি, না আসলে এই গিফটগুলো ওপরে ছিল, কালকে আরো গিফট ওপরে ছিল, তো আবার এই ছোট্ট কোন হয় হ্যাঁ বাকি আমি গাছের সকালে কোথায় ঢুকিয়ে দিয়েছি, আর তো ওইটার মধ্যে আছে, ওই বেলুনের থেকে কোথায় আছে বেলুনটা, খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ, আমার এরকম না আজকে লাস্ট গিফট এটাকে স্টেনলেস স্টিল মাইক্রোওয়েভ বোল,
পার্টি বোল যেগুলো হয় আমি আর কিনছি না। এই জিনিস খুব কাজে লাগে। তো আজকে আমার সমস্ত গিফট আনবক্সিং হলো। তো আমি যেগুলো বুঝতে পারলাম না, তারা কমেন্ট করে শুনছে, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা গিফট। থ্যাংক ইউ। টাটা।